হাঁচি বা কাশির সময় মুখ নাক ঢেকে নেওয়া জরুরি, কিন্তু নাক মুখ ঢেকে নেওয়া মানেই তা শক্ত করে চেপে ধরা নয়। বরং অনেকেই ভুল ধারণা থেকে হাঁচি চেপে রাখেন, যা দেখতে সাধারণ হলেও শরীরের জন্য বেশ বিপজ্জনক। কেউ হাঁচি পেলে 2 আঙ্গুল দিয়ে নাক চেপে ধরেন, কেউ আবার পুরো মুখ হাত দিয়ে আটকে চেপে ধরেন। এই অভ্যাস থেকে বিরত না থাকলে মারাত্মক শারীরিক ক্ষতি হতে পারে। বিশেষজ্ঞদের এমনটাই মত। একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে। চিকিৎসকদের ব্যাখ্যা অনুযায়ী হাঁচি আসার সময় মুখ গহ্বরে প্রচন্ড চাপ তৈরি হয় এবং সেই বাতাস ঘন্টায় প্রায় 160 কিলোমিটার গতিতে শরীর থেকে বেরিয়ে আসে। আপনি যদি মুখ নাক শক্ত করে চেপে ধরেন, তবে এই বাতাস বেরোতে না পেরে ভেতরে জমা হয়ে বিপরীত দিকে চাপ সৃষ্টি করে। এর ফলে কানের পর্দায় সরাসরি ধাক্কা লেগে পর্দা ফেটে যেতে পারে। অনেক ক্ষেত্রে খাদ্যনালী, গলা বা ফুসফুসের নরম টিস্যুও ক্ষতিগ্রস্ত হতে পারে। হাঁচি আটকানোর কারণে চোখ, কান ও নাকের আশপাশের সূক্ষ্ম রক্তনালী ছিঁড়ে যেতে পারে। এতে রক্তপাত, ব্যথা এবং সংক্রমণের ঝুঁকি তৈরি হয়। কিছু ক্ষেত্রে মাথা ও মুখমণ্ডলে চাপ জমে মাথা ব্যথা বা মাথা ঘোরা পর্যন্ত দেখা দিতে পারে। অর্থাৎ হাঁচিকে জোর করে থামানো দেহের স্বাভাবিক প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করে, যার ফলাফল বেশ ভয়াবহ হতে পারে। তাহলে কি হাঁচির সময় মুখ ঢাকবেন না? ঢাকবেন, অবশ্যই ঢাকবেন, তবে সেটা সঠিক উপায়ে। জীবাণু ছড়ানো রোধ করতে রুমাল, টিস্যু বা পোশাকের হাতার ভাঁজ ব্যবহার করুন। এসব না থাকলে 2 হাত জোড়া করে কাপের মতো করে নাক মুখ ঢাকতে পারেন। তবে বাতাস বেরোনোর জন্য সামান্য জায়গা রাখা জরুরি, এতে জীবাণু ছড়াবে না। আবার শরীরের ভেতরে থাকা অতিরিক্ত চাপও সহজে বেরিয়ে যাবে। সবশেষে মনে রাখুন, হাঁচি চেপে রাখা শালীনতার পরিচয় নয়, বরং এটি আপনার শরীরকে অপ্রয়োজনীয় ঝুঁকিতে ফেলে দেয়। প্রাকৃতিক প্রতিক্রিয়াকে বাধা না দিয়ে সঠিকভাবে মুখ ঢেকে হাঁচুন। নিজেকে এবং আশপাশের মানুষদের দুদিক থেকেই সুরক্ষিত রাখুন।